হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আমার এখানে এখন 24শে মে বিকেল 5টা। আমি আজকে ইউনিসের সঙ্গে দেখা এর দ্বিতীয় অংশটা পড়ব। প্রথম অংশে আমরা দেখেছি মাটি জঙ্গলে যাবার জন্য উদ্গ্রীব হয়ে আছে, বৃষ্টি নামবে অচিরেই। আম্মা যদিও একেবারেই পছন্দ করবে না মাটির এভাবে বাইরে যাওয়া। এখন শুরু করি তাহলে আজকের অংশ। আজকে অবশ্য আমি অন্য ধান্দায় আছি। যেই না আম্মা গোসল ঘরে ঢুকেছে অমনি আমি পালাবার ফোন দিয়ে এঁটে ফেলি। উঁকি ঝুঁকি দিয়ে চারদিকটা একবার দেখে নিই। না, এই মুহূর্তে কাউকে দেখছি না, আশেপাশে কেউ নেই, না লাইলি না নানুয়া। যাক বাবা, নিশ্চিন্ত। এরপর শিকারি বেড়ালের মতো পা টিপে টিপে পেছনের খিড়কি দরজা খুলে এক ছুটে কাঠবাংলোর হাতার উত্তর সীমানায় চলে আসি। আর চোখে এধার ওধার তাকাতেই দেখি নানুয়া দূরের বাগানে খুরপি দিয়ে ফুলতলার মাটি খুঁড়ছে। আম্মার সাধের ফুল গাছ সব ছড়িয়ে আছে বেশ অনেকটা জায়গা জুড়ে। নাম শুনবে তাদের? দোলন চাঁপা, ঝুমকোলতা, নয়নতারা, সন্ধ্যামণি, আরও কত কত মিষ্টি মিষ্টি নাম। গাছগুলোকে দেখলে মনে হয় এক একটি সব যেন আদুরে সোহাগী। হবে নাই বা কেন? আম্মা যে প্রতি সন্ধ্যায় গান শুনিয়ে ওদের ঘুম পাড়ায়, আর সকাল সকাল নিত্যি গোলাপ জলে স্নান করায়। নানুয়া অবশ্য মনেই রাখতে পারে না এত সব খটোমটো নাম। ও বলে লাল ফুল, নীল ফুল, এই রকম আর কি। এই মুহূর্তে আমার দিক থেকে পেছন ঘুরে নিচু হয়ে বসে আছে নানুয়া, গুনগুন করে ওর পাহাড়ি দেশের গান গাইছে। এখন ওর কোনো দিকে খেয়াল নেই। ভাগ্যিস নেই। বুক ঠিক ঠিক করছিল আমার, যদি কেউ দেখে ফেলে। মনে মনে বলি, এই যাবো আর আসবো বই তো নয়। আম্মা প্লিজ রাগ করো না, এবারটির মতো মাপ করে দাও তোমার পাগলিটাকে। আমাদের বাংলোটা একটা উঁচু টিলার ওপর। ওর পেছন দিকের পায়ে চলা মেঠো পথের রেখাটা ঢালু হয়ে বেশ খানিকটা নেমে যেতে যেতে শেষমেশ মিলিয়ে গিয়েছে সবুজ ঘাসের মখমলি গালিচায়। গাছের সারিও কখন জানি সেই সাথে সাথে ঘন থেকে আরও ঘন হয়েছে। লাইলি জঙ্গলটার ওই মুখটুকু অবধি আসে, তারপর আর আসতে চায় না। বলেন, না বাবা, ওই ভেতর পানে তাকালেই আমার কেমন গা ছমছম করে দিদি। ওখানে নির্ঘাত বকশি আছে। লাইলি ডাইনিকে ওর ভাষায় বলে বকশি। ও কি বললে? লাইলির আবার কোন ভাষা? এ বাবা, বলিনি বুঝি? আমি তো ভেবেছি তুমি জেনেই গেছো। যেসব মেয়েরা, মানে ওই মন্দ মেয়েরা জাদুটোনা করতে পারে, তাদেরকেই নেপালিরা ওই নামে ডাকে, বকশি। দেখেছো তো ওদের ছবি বইয়েতে, কালো চাদর আর ছুঁচলো টুপি পরে খ্যাংরা ঝাড়ুর ওপর চড়ে দেশ থেকে দেশান্তরে উড়ে বেড়ায় তারা। ওদের কিন্তু ভারী মজা বলো। লাইন দিয়ে ট্রেন, বাস, জাহাজের টিকিট কাটতে হয় না, ইচ্ছে হলো অমনি ফুরুত। আমারও মাঝে মাঝে ওই রকম ভাবেই উড়ে যেতে স্বাদ হয়। ওই দেখো, ধান ভানতে শিবের গীত শুরু করে দিলাম। কি যেন বলছিলাম? হ্যাঁ, মনে পড়েছে লাইলির কথা। লাইলিটা না একটা আস্ত ভিতুর ডিম। আচ্ছা তুমিই বলো, গাছকে কি কেউ ভয় করে? ওদের সাথে আমি তো কত কথা বলি, ওরাও দিব্যি ডালপালা নেড়ে হু হাঁ করে। হাতের পাতার মতোই চিনি এই ছোট্ট জঙ্গলটাকে। লাইলি সে কথা বুঝলে তো। একদিকে ভালোই হয়েছে, কোনো সাক্ষী সাবুত রইল না। আম্মা টের পাওয়ার আগেই আমি লক্ষ্মী মেয়ের মতো ফিরে আসবো বাংলোয়। হালকা পায়ে নাচতে নাচতে ঢুকে যাই গাছের রাজ্যে, গহীন থেকে আরো গহীনে। দুই পাশে বিশাল অর্জুন, কাঠবাদাম, শিশু, পাকুর, করঞ্জ, হিজল, গামার, পরশপিপুল, আকাশমণি, ডুমুর, বট, পারুল। ওদের ডালপাতারা পশরা সাজিয়ে মাথার উপর চাঁদোয়া বিছিয়েছে, আর ওদের প্রকাণ্ড গুড়িগুলো তাদের ছানা পোনা শিকড় বাকড় মেলে দিয়ে জঙ্গলের পথে যেন একটা এবড়ো খেবড়ো মেঝে গড়ে দিয়েছে। কালো বাদামি শুকনো ঝরা পাতার দঙ্গল বছরের পর বছর জমেছে ওখানে। মাটির ওম, বর্ষার জল, রাতের হিম আর ভোরের শিশিরে ভিজে ভিজে স্যাঁতসেঁতে পিচ্ছিল সেই মেঝে এখন।
দৈত্যের মতো গাছেদের শরীর বেয়ে বেয়ে উঠে গেছে সোহাগী চিকন লতা সুন্দরীরা। মসফার্নেরাও চেয়ে চিনতে এক টুকরো করে আস্তানা গুছিয়ে নিয়েছে মহিরুহের ছেঁড়া ফাটা কোটরগুলোতে। গুল্মবিরু তো ছড়িয়ে ছিটিয়ে আছে তরুবরের ছত্র ছায়ার প্রান্ত সীমায়। এলোমেলো বাতাসে ভেসে বেড়াচ্ছে অরণ্যের গোপন গন্ধ, গাছের গুঁড়ির সোঁদা ভ্যাপসা গন্ধ, সেই গুঁড়িতে বাসা বাঁধা ছত্রাকের গন্ধ, নাম না জানা জংলি ফুল আর কাদামাটির মেঠো গন্ধ, সব মিলেমিশে আমার চোখে জল এনে দিচ্ছে। সেই জলের উৎস কিন্তু বেদনা নয়, যেন যেন জীবনের প্রতি এক গভীর মমতা, পরমাত্মার প্রতি বুক ভরা কৃতজ্ঞতা। অমৃতের স্বাদ যেন এখন আমার প্রতিটি রোমকূপে, প্রতিটি রক্তকণিকায়, অন্তরের গভীরতম উপত্যকায় কে যেন বুলিয়ে দিচ্ছে মুক্তির পরশ। আমার ক্ষুদ্র অকিঞ্চিত শরীরের খোলস ছিন্ন করে পূর্ণতার সেই আলোক কিরণ ছড়িয়ে যেতে চাইছে এই মহাপ্রাণের রঙিন মেলায়। একেই কি বলে অমৃতের স্বাদ? আমি জানি না, কিছু জানি না। তুমি জানো? অজানা খনির নূতন মনির গেথেছি হার, ক্লান্তি বিহীনা নবীনা বিনায় বেঁধেছি তার। অজানা খনির নূতন মনির গেথেছি হার, ক্লান্তি বিহীনা নবীনা বিনায় বেঁধেছি তার। যেমন নূতন বনের দুকুল, যেমন নূতন আমের মুকুল,